Hello students. At last we ended the unforgettable 2020 and welcomed 2021 with bright smile and positive thoughts. Well, usually we celebrate New Year, we celebrate 31st night, or we welcome a new year with great enthusiasm, with new spirit. We spread love and best wishes to our family members and our near and dear people, to our friends. So I'd like to wish you the biggest slice of happiness and good luck in this new year. We all want to go back to our normal life, isn't it? But in our new normal life, if we go to our college and go to our workplace, we have to keep in mind about the safety issues. And we taught so many things in 2020. We have to be careful about our safety issues. We all know about it. So, you see, we talk about some common issues regarding New Year. We talk about New Year's Eve. We talk about New Year resolution. New Year's Eve means 31st December. New Year's Eve. New Year's Eve means 31st December. So we celebrate New Year's Eve with lots of fireworks, firecrackers. তো ফায়ারক্র্যাকার্স দেখতে দেখতে ফেসবুকে প্রচুর মানুষ ফায়ারক্র্যাকার্সের ছবি ভিডিও পোস্ট করেছে 31st নাইটে দো there was some restrictions regarding celebrating the 31st night, but people enjoyed in their own way. So 31st নাইটে যখন পুরো আকাশ আলোয় ভরা ছিল, the sky was full of lights, with full of fireworks, আতশবাজিতে একদম পুরো আকাশ ঝলমল করছিল এবং সবাই খুব আনন্দে মেতেছিল। তখন একটা ডিফারেন্ট পোস্ট আমার চোখে পড়লো যে আমার জুনিয়র কিছু ফ্রেন্ডস, তারা ইউনিভার্সিটি পাশ করে বেরিয়েছে কেউ বা পড়ছে, তাদের একটা স্বেচ্ছাসেবক দল, তারা করছে কি, দে ওয়্যার সেলিব্রেটিং দেয়ার 31st নাইট by distributing winter clothes to the distressed and poor people. So আমি ভাবছিলাম তাদের বয়সী ছেলেমেয়েরা যখন প্রচুর আনন্দে মাতোয়ারা, আমি আনন্দ করতে মানা করছি না, কিন্তু তাদের যে থটসটা মাথায় আসলো, তাদের মেন্টালিটিতে, তাদের মাইন্ডসেটে যে এমন একটা ব্যাপার আসলো যে আমরা এই রাতটা তাদের যারা অসহায় তাদের পাশে এসে দাঁড়াই, এভাবেই আমরা উদযাপনটা শুরু করি, একটা নতুন বছরের শুরু একটা সুন্দর কাজ দিয়ে শুরু করি। এই চিন্তাটার জন্য I'd like to salute them. I salute their thoughts. Okay, so we ask people how you, what is your plan on New Year's Eve? We ask question like this: what is your plan for New Year's Eve, or what are you going to do on New Year's Eve? Questions can be like this, or you can answer, I'm going for a party, I'm going for a party, or you can say, I'm going for a weekend retreat. Weekend retreat, you can say. That means you are going to some place that is not far from your living place. Or if you ask about New Year resolution, you can say like this: what is your New Year resolution? What is your New Year resolution? So resolution means a firm decision, or you are fixing a goal. You fix a goal, and or you want to change your undesired behavior. যেটা তোমার নিজেরই পছন্দ না, তোমার এমন একটা কিছু যেটা তোমার নিজেরই পছন্দ না, সেটা একটু চেঞ্জ করতে চাচ্ছ। সো আমরা সাধারণত রেজলিউশন নিলে যেটা হয় সেটা আমরা কিন্তু মানতে পারি না। হ্যাঁ, আমরা মানে পড়াশোনার রুটিনটা যেমন আমরা মানতে পারি না, আমরা রুটিন করি কিন্তু দেখা যাচ্ছে আমরা টার্গেটটা ফুলফিল করতে পারি না অনেক সময়। তো রেজলিউশন নিয়েও সবসময় কিন্তু রাখা হয় যে তা না।
হ্যাঁ, কিন্তু মনে মনে একটা প্রতিজ্ঞা থাকা ভালো যে অন্তত আমার এই হ্যাবিটটা যদি আমি একটু চেঞ্জ করতে পারি, আমি নিজেকে আরেকটু ডেভেলপড পারসন, আরেকটু আপগ্রেডেড করতে পারবো নিজেকে। সো ইউ ক্যান সে আই হ্যাভ রিজলভড, তোমার অ্যান্সার্স এরকম হতে পারে যে আই হ্যাভ রিজলভড টু লার্ন 10 নিউ ওয়ার্ডস এভরি ডে। My New Year resolution is I'm going to read English newspaper every day. Or my New Year resolution is I will try to be more kind and helpful towards people. নিজের যতটুকু সাধ্য সামর্থ্য আছে আমি একটু মানুষের পাশে এসে দাঁড়াবো। অনেকেই আছে যারা আসলে আমাদের চেয়ে অনেক খারাপ অবস্থানে আছে, যে আমি তাদের প্রতি আরেকটু দয়ালু হব এবং তাদের হেল্প করার জন্য পাশে এসে দাঁড়াবো। নানা রকম রেজলিউশন হতে পারে। সো অল দ্য বেস্ট ফর দিস ইয়ার, যে সব কিছু ভালো হোক, আমাদের তোমাদের সবার খুব ভালো হোক। সো আমরা পড়ছিলাম সেন্টেন্স কানেক্টর, সেন্টেন্স কানেক্টর পড়ছিলাম, এবং এই চ্যাপ্টারটা আমরা, এই টপিকটা মোটামুটি অনেকখানি আলোচনা হয়েছে, এবং আই লাইক টু ফিনিশ দিস টপিক টুডে। দেখা যাক কতটুকু এগিয়ে যাওয়া যায়। প্রতিবারের মতো আমি কিছু এক্সারসাইজ করাবো। আমি এক্সারসাইজগুলো এই জন্যই করাই যাতে তোমরা বুঝতে পারো যে হ্যাঁ, সেন্টেন্স প্যাটার্ন এরকম, এবং আমি পারছি কিনা, আমি চেষ্টা করে কানেক্টার্সগুলো বসাতে পারছি কিনা। ওকে, সো I will write down a question and we will try to solve it. Well, this is the question of Borishal Board 2016. I'm reading it out. Time is a special resource that you cannot store or save for future use. Time হলো একটি বিশেষ সম্পদ যেটা তুমি স্টোর করে রাখতে পারবে না, মজুত করে রাখতে পারবে না, বাঁচিয়ে রাখতে পারবে না ভবিষ্যতে ব্যবহারের জন্য। এটা যখন চলে যায় চলেই যায়, এটাকে আবার ফিরিয়ে আনা যায় না। ইট ইজ ম্যানেজড প্রপারলি টু গেইন সাকসেস। কেমন? ইট ইজ ম্যানেজড প্রপারলি টু গেইন সাকসেস। তাহলে এটা ফিউচার ইউজের জন্য মজুত করে রাখা না গেলেও এটাকে ম্যানেজ করা যায়, এটাকে কিন্তু ম্যানেজ করা যায়। তাহলে বাট দিলে দেখো কি দাঁড়াচ্ছে, বাট ইট ইজ ম্যানেজড প্রপারলি টু গেইন সাকসেস। কিন্তু এটাকে ঠিকভাবে ম্যানেজ করা যায় কেন? টু গেইন সাকসেস, সাফল্য পাওয়ার জন্য। দ্য স্কিলস অফ ম্যানেজিং দ্যাম প্রপারলি, এই টাইমকে ঠিকভাবে ম্যানেজ করার যে দক্ষতা, এটাকে বলে টাইম ম্যানেজমেন্ট স্কিলস। এটাকে বলছে টাইম ম্যানেজমেন্ট স্কিলস। দিজ স্কিলস আর নেসেসারি ফর জব হান্টিং অ্যান্ড ক্যারিয়ার সাকসেস। তাহলে টাইম ম্যানেজমেন্ট স্কিলস অ্যাকচুয়ালি নেসেসারি। অ্যাকচুয়ালি দিতে পারো, অ্যাকচুয়ালি দিতে পারো, আবার ইনফ্যাক্টও দিতে পারো। সত্যি কথা বলতে কি, এই স্কিলসগুলো আমাদের ক্যারিয়ারের জন্য, জবের জন্য দরকার। ইনফ্যাক্টও দিতে পারো, অ্যাকচুয়ালি দিতে পারো। ইট ইজ এসেনশিয়াল টু ইমপ্রুভ দিস স্কিল। তাহলে যদি এটা আমাদের জন্য প্রয়োজনীয় হয় তাহলে সো দিতে পারো, বা দিস ইজ ওয়াই দিতে পারো। দিস ইজ ওয়াই, সো দিস ইজ ওয়াই, এই কারণে বা তাই ইট ইজ এসেনশিয়াল টু ইমপ্রুভ দিস স্কিল। আবার দিস ইজ ওয়াই, ইফ সো বা দিস ইজ ওয়াই না দিয়ে আবার ফর দিস রিজনও দিতে পারো, এই কারণে। তাহলে সো অথবা দিস ইজ ওয়াই দিতে পারো, না হলে ফর দিস রিজনও দিতে পারো। ফর দিস রিজন ইট ইজ এসেনশিয়াল টু ইমপ্রুভ দিস স্কিলস। ড্যাশ নাম্বার ডিতে দেখো, ড্যাশ দেয়ার আর সেভারাল ইউজফুল স্ট্র্যাটেজিস, দেয়ার আর সেভারাল ইউজফুল স্ট্র্যাটেজিস, অনেকগুলো কৌশল আছে, প্রয়োজনীয় কৌশল আছে, দ্যাট ক্যান বি ইউজড টু ইমপ্রুভ ইয়োর টাইম ম্যানেজমেন্ট স্কিলস। কিছু কৌশল আছে যেটার কারণে তুমি নিজের টাইম ম্যানেজমেন্ট স্কিলটা বা ডেভেলপ করতে পারবে। ঠিক আছে, তাহলে আমরা এখন আরেকটা টপিকে চলে যাচ্ছি। হাউএভার, যাই হোক, কিছু স্কিলস আছে
স্কিলস আছে, হাউএভার, HOWEVER, হাউএভার যাই হোক, কিছু সেভারাল ইউজফুল স্ট্র্যাটেজি আছে যেটা আমরা ব্যবহার করতে পারি টু ইমপ্রুভ কি করতে টাইম ম্যানেজমেন্ট স্কিলটা ডেভেলপ করার জন্য। ঠিক আছে, তাহলে আমরা পরের পার্টে যাচ্ছি। ওকে, হিয়ার আই হ্যাভ রিটেন দ্য লাস্ট পার্ট অফ দ্য question, last part of the passage. দেখো প্রথমে যে আগের লাইনটা কি ছিল, আগের নাম্বার ডি কি ছিল, যে আমাদের টাইম ম্যানেজমেন্ট স্কিলটা ডেভেলপ করার জন্য কিছু স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হবে। কিভাবে আমরা এই টাইমটাকে সঠিকভাবে আমাদের কাজে লাগে মতো ব্যবহার করতে পারি, এটার জন্য কিছু কৌশল অবলম্বন করতে হবে। এখন কৌশলগুলো কি কি? Dash have clear goal in mind, dash set up your priorities, dash block out time for your high priority activities first and protect that time from interruptions. তাহলে প্রথমত you must have clear goal in mind. তাহলে তুমি কোন কাজটা করতে যাচ্ছ এটার এইমটা ফিক্স করতে হবে, যে এই আমার মনে করো তুমি লাস্ট টার্মে ভালো করতে পারোনি পরীক্ষায়, তো তোমার সিলেবাসের অনেকটা অংশই বাকি, তো তোমার হাতে মনে করো 2 মাস সময় আছে, তো তোমার গোল হচ্ছে অ্যাটলিস্ট 70% মার্কস পাওয়া সাপোজ। এবং এটার জন্য কি কি করতে হবে, এইটাই হচ্ছে তোমার ফিক্সড গোল, যে এইবারে আমি 80 পাবো না, এইবার আমি 70% মার্কসের জন্য গোলটা ফিক্সড করে এগিয়ে যাব। তাহলে এটা একটা ফিক্সড গোল তোমাকে আগে রাখতে হবে। ফার্স্টলি দিতে পারো, ফার্স্টলি বা ফার্স্ট অফ অল হ্যাভ ক্লিয়ার গোল ইন মাইন্ড, মাথায় একটি নির্দিষ্ট গোল ঠিক রাখো। সেট আপ ইয়োর প্রায়োরিটিস, খুব ভালো একটা ব্যাপার। আমাদের লাইফে আমরা দেখা যায় অনেক কাজের মধ্যে অনেক সময় প্রায়োরিটি কোনটা দেব, প্রেফারেন্স কোনটা দেব, কোন কাজটা আমার আগে করা দরকার, কোন কাজটা পরে করা দরকার, কোন কাজটা আমার জন্য আগে গুরুত্বপূর্ণ বেশি, এটা অনেক সময় বুঝতে পারি না। তাই বলছে সেট আপ ইয়োর প্রায়োরিটি, কোন কাজটা তোমার আগে করতে হবে, অগ্রাধিকার দেওয়া। প্রায়োরিটি মানে অগ্রাধিকার দেওয়া। তাহলে সেকেন্ডলি দিতে পারো তুমি, এর পরবর্তী যেটা হবে সেটা হচ্ছে সেকেন্ডলি। সেট আপ ইয়োর প্রায়োরিটিস। ওকে, সেকেন্ডলি না দিয়ে তুমি দেনও দিতে পারো, দেন সেট আপ ইয়োর প্রায়োরিটিস। প্রথমত একটা ক্লিয়ার গোল রাখবে মাথায়, তারপরে তোমার প্রায়োরিটি সেট করবে। ব্লক আউট টাইম, এই যে থার্ডলি ব্লক আউট টাইম ফর ইয়োর হাই প্রায়োরিটি অ্যাক্টিভিটিস ফার্স্ট। তুমি সব কিছুর মানে কোন টাইমে কী করবে এটার একটা রাফ তৈরি করে নেবে, এবং প্রোটেক্ট দ্যাট টাইম। এই টাইমের মধ্যে আমি সিলেবাসের এটুকু অংশ 1 সপ্তাহের মধ্যে আমি 5 দিন এটা নোটস করব, তা বাকি 5 দিন আমি শিখবো বা রিভাইজ দেবো। তুমি এটার একটা রাফ করে নেবে, একটা খসড়া করে নেবে, এবং কোন কাজটা আগে করতে হবে এটারও একটা তুমি একটা রাফ একটা সেট আপ তুমি মাথায় রাখবে। তারপরে এবং ওই টাইমটাকে সব কিছু থেকে প্রোটেক্ট করবে, যাতে ওই সময়ে তোমার কোনো রকম ইন্টারাপশন না হয়। কেমন ইন্টারাপশন মানে কি, বাধাগ্রস্ত যাতে না হয় তোমার কাজটা। ইন্টারাপ্ট মানে তোমার এই 5 দিনের মধ্যে মনে করো একদিন আসলো যে তোমার ছোটো বোনের বার্থডে, তো ওই ইন্টারাপশনটা তুমি কোনোভাবেই হতে দেবে না। মনে করো হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার বন্ধু বান্ধব এনে বার্থডে করো, কিন্তু আমার রুমের দরজা বন্ধ থাকবে, মানে আমি আমার মতো জাস্ট কেকটা কেটে এসে আমি আমার রুমে বসবো। এরকম করা কি সম্ভব আমাদের পক্ষে? আচ্ছা, block out time for your high priority activities first and protect that time from interruption, যাতে কোনো রকম ইন্টারাপশন মানে বাধাগ্রস্ত হওয়া থেকে আমি এই সময়টাকে বাঁচিয়ে রাখবো।
Set a deadline to do them and try your best to stick to it. Set a deadline মানে এই সময়ের মধ্যেই একটা ডেডলাইন, এই সময়ের মধ্যেই আমার রিভিশন হয়ে যেতে হবে, হ্যাঁ, এবং আমি মুখস্থ লিখবো পড়াটা, তাহলে এই ডেডলাইনটা আমি সেট করব, তাহলে এটা হবে আমার লাস্ট কাজ। ঠিক আছে, এই প্যাসেজ অনুসারে। তাহলে এখানে কি লাস্ট কাজ, যেহেতু এখানে কি বলতে পারো বলো তো? লাস্ট অফ অল, লাস্ট অফ অল বা অ্যাট লাস্ট। সেট আ ডেডলাইন টু ডু দ্যাম, বা অ্যাট লাস্টও বলতে পারো। সেট আ ডেডলাইন টু ডু দ্যাম অ্যান্ড ট্রাই ইয়োর বেস্ট টু স্টিক ইয়োর, এবং স্টিক টু ইট মানে কোনো কিছুর প্রতি একদম মানে লেগে থাকা, যে না আমার ডেডলাইন এর থেকে পার হতে পারবে না, কেমন? স্টিক টু ইট, তুমি এটাতেই একদম দৃঢ় প্রতিজ্ঞ, কেমন? এই ডেডলাইনের ভেতরেই তোমাকে শেষ করতে হবে। ড্যাশ ইউর স্কিল উইল হেল্প ইউ অ্যাভয়েড স্ট্রেস ইন কমপ্লিটিং এনি ওয়ার্ক সাকসেসফুলি। এখন আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমরা জানি আমাদের হাতে অনেক কাজ আছে এবং আমরা জানি আমাদের হাতে সময় কতটুকু, কিন্তু আমরা অনেক সময় নষ্ট করে ফেলি না? শেষে হয় কি, স্ট্রেস হয়ে যায়, অনেক স্ট্রেস হয়ে যায়, আমাদের রাত জাগতে হয়, ভোরে তাড়াতাড়ি উঠতে হয়, ঘুম নাই, খাওয়া নেই, হ্যাঁ, একদম একটা তাড়াহুড়োর মধ্যে আমাদের সিলেবাস কমপ্লিট করতে হয়, সাজেশনের জন্য আমরা দৌড়াদৌড়ি করি। তো এই স্ট্রেসটা যাতে না আসে, এভাবে যদি টাইম ম্যানেজ করা যায়, নানানভাবে টাইম ম্যানেজমেন্টের স্কিল যদি অ্যাডপ্ট করা যায়, তাহলে এই স্ট্রেসটা আমাদের হয় না, তাহলে ফলে স্ট্রেসটা অ্যাভয়েড করা যায়। অ্যাজ এ রেজাল্ট বলতে পারো, হ্যাঁ, অ্যাজ এ রেজাল্ট বলতে পারো, অ্যাজ এ রেজাল্টও বলতে পারো, বা ইনফ্যাক্ট বলতে পারো। অ্যাজ এ রেজাল্টটা ভালোই লাগছে এখানে। অ্যাজ এ রেজাল্ট ইউর স্কিল উইল হেল্প ইউ অ্যাভয়েড স্ট্রেস ইন কমপ্লিটিং এনি ওয়ার্ক সাকসেসফুলি, যে কোনো কাজ সাকসেসফুলি সম্পন্ন করার জন্য এবং স্ট্রেস না নিয়ে। তুমি যদি একটা ফিক্সড গোল এইম করে এবং তোমার প্রায়োরিটিকে সামনে রেখে কাজ করো, তাহলে স্ট্রেসটা না নিয়ে থাকা যায়, কেমন? তারপরে দাস বা ইন দিস ওয়ে বা ফাইনালি বলতে পারো। দাস বলো এখানে, দাস বলতে পারো বা ফাইনালিও বলতে পারো। ঠিক আছে, রিওয়ার্ড ইউর সেলফ ওয়েন দ্য জব ইজ ডান। নিজেকে একটা রিওয়ার্ড দিও যখন এই তোমার সব কাজ হয়ে যাবে, নিজের স্যাটিসফ্যাকশন, হ্যাঁ আমি নিজের উপর খুব স্যাটিসফাইড। ঠিক আছে, তো এই হলো একটা কোয়েশ্চেনের অ্যান্সার। ওকে, এখন আমরা কিছু লিঙ্কিং ওয়ার্ডস দেখব। হয়তো আজকে যেসব লিঙ্কিং ওয়ার্ডস বা স্ট্রাকচারগুলো দেখব, সেগুলো আগে আমরা পড়ে এসেছি অন্য টপিকে, যেমন কমপ্লিটিং সেন্টেন্সে কিংবা ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজেসে, কিন্তু এগুলো কানেক্টার্স হিসাবেও আমরা ব্যবহার দেখি। আচ্ছা, প্রথমে আমরা অ্যান্ডের ইউজ দেখেছিলাম প্রথম ক্লাসটাতে, অ্যান্ড, অলসো, দেন। তো অ্যান্ড যখন দুটো একটা সেন্টেন্সের সাথে যখন তার সাথে রিলেটেড আরও একটি সেন্টেন্স যুক্ত করা যায়, যেমন তখন আমরা অ্যান্ড ব্যবহার করি। যেমন হি stood first and got the prize. The rain stopped and the sun began shining brightly. তাহলে এই সেন্টেন্সটার সাথে আরেকটা সেন্টেন্স যুক্ত। কিন্তু অ্যান্ড যেমন সংযোজন করে, তেমনি অ্যান্ডের সাথে as well as along with, together with, এইসবও সংযোজন করতে ব্যবহার হয়। অ্যান্ড হচ্ছে একটা সিম্পলি কনজাংশন, এবং এটি একটা ফ্রেজের সাথে একটা ফ্রেজ, একটা ক্লজের সাথে একটা ক্লজকে যুক্ত করে, বা একটা সাবজেক্টের সাথে একটা সাবজেক্টকে যুক্ত করছে, দুটো পার্টস অফ স্পিচকে যুক্ত করছে। যেমন দেখো, রহিম অ্যান্ড করিম আর টু ব্রাদার্স, অ্যান্ড দিয়ে যখন যুক্ত হচ্ছে, ভার্বটা
প্লুরাল হয়ে যাচ্ছে, কারণ অ্যান্ড মানেই এবং মানেই একাধিক, তো এসব আমরা জানি। এবং অ্যান্ড যখন যুক্ত করি আমরা সকল পার্টস অফ স্পিচকেই, মানে যেই পার্টস অফ স্পিচ দিয়েই তুমি অ্যান্ড যুক্ত করছো না কেন, যেমন দুটো নাউন, রহিম অ্যান্ড করিম, দুটো নাউনকে যুক্ত করছো এবং রহিম অ্যান্ড করিমকে কিন্তু সমানভাবে প্রায়োরিটি দিচ্ছ বা ইম্পর্টেন্স দিচ্ছ। এবং অ্যাজ ওয়েল অ্যাজটাও অনেকে মনে করে যে অ্যান্ডের মতোই ব্যবহার, অ্যাজ ওয়েল অ্যাজ দিয়েও তো আসলে এবং বোঝায়, কিন্তু এটা অ্যাকচুয়ালি মিনিংটা দাঁড়ায় যে নট অনলি বাট অলসো, এটার মিনিংটা ইন এডিশন টু বা নট অনলি বাট অলসো বোঝানোর ক্ষেত্রে অ্যাজ ওয়েল অ্যাজটা বেশি ব্যবহৃত হয়। যেমন দেখো, রহিম as well as করিম। আমি যদি বলি রহিম অ্যান্ড করিম হ্যাভ জয়েন্ট দ্য পার্টি, যদি আমরা অ্যান্ড যুক্ত করি, কিন্তু এখানে আমি বলছি রহিম অ্যাজ ওয়েল অ্যাজ করিম হ্যাজ জয়েন্ট দ্য মিটিং। He as well as his brothers is present. দেখো, আসলে এটার কথাটা দাঁড়াচ্ছে যে নট অনলি করিম বাট অলসো রহিম হ্যাজ জয়েন্ট দ্য মিটিং, নট অনলি করিম বাট অলসো রহিম হ্যাজ জয়েন দ্য মিটিং। এবং দেখো এখানে যে ভার্বটা, it follows the subject precedes as well as এর আগে যে সাবজেক্টটা বসেছে তার মানে হচ্ছে দুটো সাবজেক্ট যদি থাকে বা এখানে দুটো নাউন আছে, প্রথমটাকে ফলো করে এবং অ্যাজ ওয়েল অ্যাজ এর আগে যেটা ব্যবহার হয়েছে তাকে ফলো করে। আর এখানে তো দুইজন, যদি অ্যান্ড দিয়ে যুক্ত করতাম ভার্ব কিন্তু প্লুরাল হয়ে যেত, কিন্তু এখানে মানে অ্যাকচুয়ালি সেটা হচ্ছে তুমি রহিমকেই এখানে ইম্পর্টেন্স দিচ্ছ, মানে রহিমেরই আসার কথা মিটিংটাতে, তার সাথে করিমও আসছে। তাহলে নট অনলি করিম বাট অলসো রহিম। যেমন দেখো আরেকটা সেন্টেন্স বলি, নট অনলি জন অ্যান্ড ম্যারি, আমি একটু লিখি, John as well as Mary came to the party. অ্যাকচুয়ালি এখানে দেখো কাকে ফলো করছি আমরা বুঝতে পারছি না, কারণ এটা পাস্ট সিম্পল ফর্মে ব্যবহার হয়েছে এবং এখানে এটা এমফেসাইজ করছে কিন্তু জনের উপর, তার মানে হচ্ছে নট অনলি ম্যারি বাট অলসো, মানে ম্যারি যদি নাও আসতো কোনো অসুবিধা ছিল না, তুমি এমফেসাইজ করছো কিন্তু জনকে, জন অ্যাজ ওয়েল অ্যাজ ম্যারি কেম টু দ্য পার্টি। তাহলে এখানে আসলে জনকে আমরা ইন্ডিকেট করতে, মানে যখন এখন যেহেতু এটা পাস্ট সিম্পল আছে আমরা হয়তো বা বুঝতে পারছি না যে কোনটাকে ফলো করছে, কিন্তু আবার দেখো আরেকটা সেন্টেন্স যদি দেখো, Jane as well as Linda wants to quit the job. Jane as well as Linda want to হচ্ছে না, দুটো আছে, দুটো মানুষের কথা এখানে বলা আছে, কিন্তু এখানে কিন্তু want to হচ্ছে না, wants to হচ্ছে। তাহলে as well as এর আগে যে সাবজেক্টটা বসছে তাকে ফলো করে এখানে ভার্ব সিঙ্গুলার হলো, কেমন? তাহলে জেন as well as Linda wants to quit the job, ঠিক আছে? তাহলে আবার আমরা along with দিয়েও কিন্তু সাথে বোঝাই,
অ্যালং উইথ, টুগেদার উইথ, এগুলো দিয়েও কিন্তু আমরা সঙ্গে সাথে এসব বুঝাই। দেখো, রিমি অ্যালং উইথ হার ব্রাদার, রিমি অ্যালং উইথ হার ব্রাদার has participated in the competition, মনে করো competition। রিমি along with her brother has participated in the competition। তাহলে রিমি তার ভাইয়ের সাথে, কিন্তু রিমি এখানে কিন্তু দুইজন থাকলেও অ্যালং উইথ দিয়ে আমরা রিমিকে এই সাবজেক্টটাকে ফলো করে কিন্তু হ্যাজ বসাচ্ছি, ঠিক আছে। তারপরে আবার যদি টুগেদার উইথ বলতে পারো, টুগেদার উইথ দিয়েও সেমভাবে বসাচ্ছে, রিমি টুগেদার উইথ হার ব্রাদার হ্যাজ পার্টিসিপেটেড ইন দ্য কম্পিটিশন, ঠিক আছে। তাহলে অ্যালং উইথ, টুগেদার উইথ দুটোই একই অর্থে ব্যবহার হয়। তারপরে আমরা আসছি নট অনলি বাট অলসোর ব্যবহারে। আচ্ছা, নট অনলি বাট অলসো বলার আগে একটু বোথ অ্যান্ডটা বলি। বোথ অ্যান্ড তাহলে উভয়ই যখন বোঝাই, যেমন বলতে পারো বোথ হেলেন অ্যান্ড ক্লিওপেট্রা were beautiful। তাহলে both আর and একসাথে। he is both smart and intelligent, দুটো অ্যাডজেক্টিভ একসাথে বসেছে। আবার যদি তুমি বলো যে নট অনলি বাট অলসো, এক্ষুনি যেটা বলছিলাম অ্যাজ ওয়েল অ্যাজ এর মিনিংটা আসলে নট অনলি বাট অলসোর সাথে মিলে। নট অনলি বাট অলসো not only Rana but also Selim আচ্ছা, একটু বোঝার জন্য হ্যাজটা বলি, হ্যাজ কমপ্লিটেড দ্য রেস। তাহলে নট অনলি বাট অলসোর ক্ষেত্রে পরবর্তী বাট অলসোর পরে দ্বিতীয় সাবজেক্ট অনুসারে ভার্ব বসবে, ঠিক আছে। দ্বিতীয় সাবজেক্ট অনুসারে ভার্ব বসবে। তারপর এরকম বলতে পারো যে হি ইজ, এই সেন্টেন্সটাকেই বোথ অ্যান্ড না দিয়ে হি ইজ নট অনলি ইন্টেলিজেন্ট, এভাবেও বলা যায়, ইন্টেলিজেন্ট বাট অলসো কাইন্ড বা স্মার্ট, যাই বলো, হ্যাঁ অ্যাডজেক্টিভ। তাহলে নট অনলি বাট অলসো তোমাদের লিঙ্কিং কোনো সেন্টেন্সে যদি এরকম দেখতে পাও যে সেন্টেন্সের স্ট্রাকচার এমন যেখানে তুমি নট অনলি বাট অলসো ব্যবহার করতে পারবে বা বোথ অর অ্যান্ড ব্যবহার করতে পারবে। হি ইজ ড্যাশ ইন্টেলিজেন্ট ড্যাশ কাইন্ড আছে মনে করো, হ্যাঁ। বা তোমার সেন্টেন্সের অন্যান্য বিষয়গুলো দেখে তুমি বুঝতে পারলে যে সে ইন্টেলিজেন্টও আবার কাইন্ডও। এটা তো আসলে পুরো প্যাসেজের অর্থ অনুযায়ী ব্যাপারগুলো ঘটে। হি ইজ নট অনলি ইন্টেলিজেন্ট বাট অলসো কাইন্ড। He is either mad or foolish. He is either mad or foolish. সে হয়তো পাগল না হয় বোকা। সে এমনভাবে কাজ করছে যেন সে হয়তো বা তার কাজকর্ম দেখে মনে হচ্ছে either he is mad or foolish, ঠিক আছে। either
either Sarah or Zerrin will come to visit us. Either Sarah or Zerrin will come to visit us. Either or দিয়ে যখন আমরা সেন্টেন্স গঠন করব তখন দ্বিতীয় যে সাবজেক্টটা সেটি অনুযায়ী ভার্বটা বসবে, ঠিক আছে? দ্বিতীয় যে সাবজেক্ট সেটি অনুযায়ী ভার্ব বসবে। আর নিদার নর এর ক্ষেত্রে নিদার নর দেখো, নিদার is fit for duty. Neither Sumit nor Amit is fit for duty. তাহলে দুজনের মধ্যে একজনও এই ডিউটির জন্য ফিট নয়, দুজনের মধ্যে একজনও এই ডিউটির জন্য ফিট নয়, ঠিক আছে? আমরা এটা এভাবে বলতে পাচ্ছি। He is neither intelligent, আচ্ছা আমরা আগে বলেছি, এটা অন্যটা বলি, হি ইজ নিদার টল নর ফ্যাট। হি ইজ নিদার টল নর ফ্যাট, সে লম্বাও না আবার মোটাও না, ঠিক আছে? তাহলে হি ইজ নিদার টল নর ফ্যাট, তাহলে আমরা ইদার আর নিদারের ব্যবহারটা দেখলাম। এখন আমরা কন্ডিশনাল কোনো শর্তযুক্ত সেন্টেন্স আমরা কীভাবে তৈরি করি সেগুলো একটু দেখব, এবং কি কি দিয়ে তৈরি করি সেগুলো দেখব। আচ্ছা, আমরা নিদার নরেও কিন্তু সেকেন্ড সাবজেক্টটা অনুযায়ী আমরা ভার্ব বসাবো, এটা যাতে মনে থাকে। আচ্ছা, কন্ডিশনাল সেন্টেন্স ইফ দিয়ে হয়, ইফ, আচ্ছা ইদার অর এর সাথে আমরা আবার ইদার অর নিদার নর, মানে প্রথমটি না হলে পরেরটি হবে, এরকম অর্থে কিন্তু শুধু অরও অর দিয়েও কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। কেমন? ডু দ্য ওয়ার্ক অর ইউ উইল ফেইল ইন দ্য এক্সাম, ঠিক আছে? হি হ্যাজ লস্ট হিজ মোবাইল অর ইট হ্যাজ বিন স্টোলেন, হয় এটা হয়েছে না হয় এটা হয়েছে। তো ইদার অর না বলে আমরা শুধু অর দিয়েও কিন্তু দুইয়ের মধ্যে যে কোনো একটা হয়েছে বুঝাই। আচ্ছা, ইফ providing that, if provided that, providing that, provided that, আবার আনলেস, এগুলো সবকটাই শর্তযুক্ত। ইফ, প্রোভাইডেড, প্রোভাইডিং দ্যাট, প্রোভাইডেড দ্যাট সবটাই হচ্ছে যদি, আর আনলেস হচ্ছে যদি না। আর ইফ কন্ডিশনালস আমরা খুব ক্লিয়ারলি দেখেছিলাম না, সেন্টেন্স কমপ্লিটিং সেন্টেন্সের ক্লাস তোমরা করেছো, স্যারের ক্লাস করেছো। তারপর আবার ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজেসে আমরা ইদার অর, বাট অলসো, নট অনলি, এগুলো কিন্তু আমাদের জানা। হ্যাঁ, তো আবারও বলছি, ইফ ফার্স্ট কন্ডিশনালে ইফ প্লাস ইফ যুক্ত অংশ, ইফ প্লাস প্রেজেন্ট সিম্পল, এবং তার পরবর্তী অংশটায় কি হবে? ফিউচার, কিংবা শ্যাল, উইল, শুড, মাস্ট, ক্যান, মে প্লাস ভার্বের বেস ফর্ম। তাহলে প্রেজেন্ট প্লাস ফিউচার, আমরা ইউজুয়ালি বলি প্রেজেন্ট প্লাস ফিউচার, আর না হয় ইফ প্লাস সিম্পল প্রেজেন্ট, তার পরবর্তী অংশটায় কি কি থাকে? ক্যান থাকে, শুড, মাস্ট, তারপর উইল, শ্যাল। ওকে, তাহলে সেন্টেন্সগুলো দেখো কীরকম হয়। ইফ ইট রেইনস হি উইল নট কাম। ইফ ইট রেইনস হি উইল নট কাম, ঠিক আছে? হি আবার এভাবে যদি একটু উল্টে দাও, শি উইল হেল্প মি
if I do her homework. এই সেন্টেন্সটাই দেখো, ইফ ইট রেইনস হি উইল নট কাম। আবার উল্টে দিলাম, শি উইল হেল্প মি ইফ আই ডু হার হোমওয়ার্ক। তারপরে এখন এই সেম ইফ দিয়েই কিন্তু ইফের পরিবর্তে কিন্তু প্রোভাইডিং দ্যাট ব্যবহার করতে পারো। হি উইল কাম প্রোভাইডেড ইট রেইনস। ইফের পরিবর্তে প্রোভাইডেড ইট রেইনস হি উইল নট কাম। ইফ ইট রেইনস হি উইল নট কাম আছে, কাম না, নট কাম। আচ্ছা, তারপরে আমরা ইফ দিয়ে সেন্টেন্স দেখলাম, একটু প্রোভাইডেড দিয়ে বলি। এবং আচ্ছা, এটা গেল ফার্স্ট কন্ডিশনাল। এবং আমরা প্রোভাইডেড দিয়েও এই সেম ওয়েতে আমরা সেন্টেন্স মেক করতে পারি। যেমন দেখো, শি উইল হেল্প মি প্রোভাইডেড দ্যাট, এটার পরিবর্তে প্রোভাইডেড দ্যাট বসে গেল, কেমন? আবার সেকেন্ড কন্ডিশনালের নিয়মটা কি? ইফ প্লাস পাস্ট সিম্পল, তারপরের অংশটা উড অর কুড অর মাইট প্লাস ভার্বের বেস ফর্ম। ঠিক আছে, তাহলে দেখো, ইফ ইউ স্টাডিড হার্ড, you could pass the exam. You could pass the exam if you provided that you studied hard. Provided that আবার if এর পরিবর্তে শুধু providing that বা provided that বসিয়েও কিন্তু একই সেন্টেন্স গঠন করতে পারছো। তাহলে এটার স্ট্রাকচারটা কি দাঁড়াচ্ছে? ইফ প্লাস একটা সাবজেক্ট তো আসছেই, তারপরে ভার্বের পাস্ট ফর্ম, তারপরের অংশটার সাবজেক্ট তো বসিয়ে দিলে, তারপর হচ্ছে উড অর কুড অর মাইট প্লাস ভার্বের বেস ফর্ম। ওকে, এটা গেল সেকেন্ড কন্ডিশনাল। থার্ড কন্ডিশনালে আমরা দেখব থার্ড কন্ডিশনালে ইফ অথবা প্রোভাইডেড দ্যাট অথবা প্রোভাইডিং দ্যাট, ইফ প্লাস দেখো, ইফ ইউ হ্যাড স্টাডিড হার্ড, তাহলে কোন অংশ ইফের পরবর্তী সাবজেক্টের পরে ভার্বের পাস্ট পারফেক্ট হলো, হ্যাঁ। তারপরের অংশটা ইফ ইউ হ্যাড স্টাডিড হার্ড, ইউ উড অর কুড অর মাইট প্লাস ভার্বের পাস্ট, উড প্লাস কুড প্লাস মাইট প্লাস হ্যাভ প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল। উদাহরণটা আমি এভাবে দিচ্ছি, ইফ ইউ হ্যাড স্টাডিড হার্ড, ইউ কুড হ্যাভ passed the exam. তাহলে সাবজেক্টের পরে would have বা could have or might have, ঠিক আছে, would, could, might, have প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল এবং একই নিয়মে প্রোভাইডিং দ্যাট ব্যবহার হচ্ছে, ঠিক আছে। তাহলে কন্ডিশনাল সেন্টেন্সের নিয়মগুলো আমরা আগেও জানতাম, এজন্য আমি খুব বেশি ডিটেইলে না গিয়ে একটু তোমাদের মনে করিয়ে দেওয়া, কানেক্টার্সেও লাগতে পারে ইফ যুক্ত ক্লজ দেখলে। বাকি অংশটা মনে করো, প্রথম অংশে আছে ইফ ইউ স্টাডিড হার্ড, ইফের জায়গাটায় খালি আছে, পরবর্তী অংশ দেখলে যে ইউ কুড হ্যাভ, if you had studied hard you could have succeeded, এরকম আছে। তখন তোমরা এটা ভেবে তোমরা অ্যান্সার করতে পারবে। আচ্ছা, তারপরে আমরা আসি আনলেসে। আনলেস হচ্ছে যদি না, যেভাবে আমরা ইফ ব্যবহার করেছি, আনলেস কিন্তু ইটসেলফ ইজ আ নেগেটিভ ওয়ার্ড। আমরা কিন্তু বাংলা বলার সময়ও এটা একটু উল্টাপাল্টা করে ফেলি, মানে ডবল নেগেটিভ ইউজ করে ফেলে, কিন্তু আনলেস যুক্ত ক্লজের সাথে কিন্তু যদি না নেগেটিভ
নেগেটিভ কোনো স্টেটমেন্ট হতে পারবে না। অর্থই হলো ইফ নট। ওকে, ইফ নট। এখন আমরা মনে করো বাংলায় অনেক সময় আমাদের স্লিপ অফ টাং হতে পারে এরকমভাবে যে যদি না তুমি পড়াশোনা না করো তাহলে তুমি ফেল করবে, কিন্তু তুমি কিন্তু অলরেডি যদি না বলে ফেলেছো, ডবল নেগেটিভ ইউজ করছো। যদি না তুমি পড়াশোনা না করো, তোমার এভাবে বলতে হবে যে যদি না তুমি পড়াশোনা করো, বা এভাবে বলতে পারো যদি তুমি পড়াশোনা না করো তবে তুমি ফেল করবে। যেমন আমরা আনলেস, যেমন যদি না এখানের সাথে নেগেটিভ ইউজ করা যায় না, তেমনি আনটিল, যতক্ষণ না পর্যন্ত। আই উইল ওয়েট ফর ইউ আনটিল ইউ কাম, আনটিল ইউ ডোন্ট কাম কখনো হবে না, কিন্তু টিল হলে আবার সেখানে নেগেটিভ হতে পারে। আচ্ছা, আনলেসে যাই আমরা। বলছিলাম আনলেস ইউ স্টাডি হার্ড you will fail if কন্ডিশনালসের নিয়মে। তার মানে ইফ নট ইউ স্টাডি হার্ড, ইফ ইউ ডোন্ট স্টাডি হার্ড। হ্যাঁ, ইফ আনলেস মানেই হলো ইফ নট। আবার আনলেসটা আমরা মাঝখানে বসিয়েও সেন্টেন্স মেক করতে পারি। ইউ উইল ফেল আনলেস ইউ স্টাডি হার্ড। আচ্ছা, তারপর এই সেন্টেন্সটাই যখন তুমি সেকেন্ড কন্ডিশনালসের নিয়মে ইউজ করছো, আনলেস ইউ স্টাডিড হার্ড ইউ উড, উড কুড মাইট, ইউ উড ফেল, ভার্বের বেস ফর্ম সেকেন্ড কন্ডিশনালসের নিয়মে। হ্যাঁ, ফার্স্ট কন্ডিশনাল সেকেন্ড কন্ডিশনাল নিয়মে, মানে ইফের নিয়মেই কিন্তু আনলেসের ব্যবহারটা হচ্ছে। আনলেস ইউ হ্যাড স্টাডিড hard you could have বা you would have failed। এভাবে আমরা আনলেসের ব্যবহার করতে পারি। তারপরে আসি, দেখে নাও। আচ্ছা, no sooner had than, no sooner had than, scarcely had when, hardly had when। তিনটার স্ট্রাকচারই একই রকম। No sooner had the teacher entered, আমরা as soon as ব্যবহার করি না, এটা no sooner had দিয়ে হচ্ছে। No sooner had the teacher entered the classroom than the students, যেতে না আসতে না আসতেই, এন্টার করতে না করতেই, প্রবেশ করতে না করতেই। দেখো হ্যাড, নো সুনার যুক্ত অংশ হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আর দেনের পরবর্তী অংশটা ভার্ব সিম্পল ফর্ম, পাস্ট সিম্পল ফর্ম হবে। দ্য স্টুডেন্টস স্টুড আপ। ঠিক একইভাবে স্কার্সলি হ্যাড, মনে করো একটা লিখেই দেই, স্কার্সলি হ্যাড দ্য students started their match when the chief guest arrived। তাহলে নো সুনার বা হ্যাড অংশটা বা স্কার্সলি হ্যাডের অংশটার যে অংশ, যে ক্লজ বাক্যাংশ, এখানে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, আর এখানে ভার্বের সিম্পল ফর্ম। ঠিক আছে, ওয়েনের পরবর্তী অংশটা, এখানে দ্যানের পরবর্তী অংশটা। কম্প্যারিজন বিটুইন টু অ্যাকশন না, যেই মাত্র টিচার প্রবেশ করলো স্টুডেন্টসরা দাঁড়ালো। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা যেমন লেস্টের ব্যবহার আমরা জানি, একটু বলে দেই তারপরও। লেস্ট নতুবা, হ্যাঁ, পাছে, এই ভয়ে যে, লেস্ট, সো দ্যাট, ইন অর্ডার দ্যাট, তোমরা এগুলো হয়তো সেন্টেন্স কানেক্টরেও চলে আসতে পারে, এগুলো তোমরা পড়েছো আগেই, তারপরও একটু বলি। যেমন লেস্ট আমরা কি, ওয়ার্ক হার্ড, lest you should or might, should or might, should অথবা might বসে লেস্টের পরে সাবজেক্ট প্লাস শুড অথবা মাইট বসে কি হয়, ভার্বের বেস ফর্ম হয়, ইউ শুড ফেল। ঠিক আছে, তারপর সো দ্যাট, ইন অর্ডার দ্যাট, যাতে অর্থে, সো দ্যাট, ইন অর্ডার দ্যাট। তোমরা সেন্টেন্সের মিনিং বুঝে এগুলো কানেক্টার্সগুলো দেওয়ার চেষ্টা করবে। সো দ্যাট, ইন অর্ডার দ্যাট, সো দ্যাটের আগের অংশে যদি প্রেজেন্ট হয়, প্রেজেন্ট ফর্ম হয়, সো দ্যাটের পরের অংশে ক্যান, সো দ্যাটের পরের অংশে সাবজেক্ট প্লাস ক্যান প্লাস ভার্বের বেস ফর্ম। আবার সো দ্যাটের আগের অংশে যদি পাস্ট সিম্পল ফর্ম হয়, পাস্ট ফর্ম হয়, তাহলে সো দ্যাটের পরের অংশে সাবজেক্ট প্লাস কুড প্লাস ভার্বের বেস ফর্ম হবে। যেমন শি কেম টু হার মাদার সো দ্যাট she can solve her problems. মনে করো এই জায়গাটা খালি আছে, আসলে তো এভাবেই আসবে, কানেক্টার্সে আসলে তো এভাবেই আসবে। শি আচ্ছা, শি কামস হবে সেইখানে, তাহলে শি কামস টু হার মাদার, শি ক্যান সলভ হার প্রবলেমস। আগে পিছিয়ে যা আছে সেই সেন্টেন্সগুলো আবার পড়তে হবে প্যাসেজের। মনে করি শি কামস টু হার মাদার, শি ক্যান সলভ দ্য প্রবলেমস। হ্যাঁ, তাহলে এখানে সো দ্যাট, যাতে তার মায়ের কাছে আসে, যাতে সেই সব প্রবলেমগুলো সলভ করতে পারে। এখানে দেখো শি কামস আছে, পাস্ট প্রেজেন্ট সিম্পল ফর্ম আছে, প্রেজেন্ট সিম্পল ফর্ম আছে, তাহলে সো দ্যাট, সো দ্যাট শি ক্যান দেখবে। আবার যদি শি কেম টু হার মাদার দেখো, তখন তুমি শি কুড দেখবে, শি কুড সলভ হার প্রবলেমস। ঠিক আছে, তাহলে আজ এ পর্যন্তই রাখি। দ্যাটস অল ফর টুডে। সো অল দ্য বেস্ট ফর ইয়োর কামিং এক্সামস, হোপ ইউ উইল ডু well in your exams, so take it seriously, okay, and hope for the best, and may all your dreams come true in this year. This year is very important for you. Okay, stay happy, stay healthy, and keep practicing. All the best. Bye bye.